किसी की मुस्कुराहटों पे हो निसार किसी দিদির বিয়েতে বরযাত্রীদের মনোরঞ্জন করতে গিয়ে প্রথম গান গেয়েছিলেন সেই যুবক। সেই বিবাহের আসরেই উপস্থিত ছিলেন সেকালের জনপ্রিয় অভিনেতা মোহিত লাল। যুবকের গান শুনে মুগ্ধ মোহিত বম্বে নিয়ে যান যুবকটিকে। অভিনেতা ও গায়ক হিসেবে প্রথম আত্মপ্রকাশ নির্দোষ ছবিতে। সেই ছবিটি যদিও বিশেষ চলেনি। তারপর গায়ক অভিনেতা থেকে শুধুমাত্র প্লেব্যাক গায়ক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেন সেই যুবক। পেশাগতভাবে পরিচিতি এনে দেয় 1945-এর ছবি পেহলি নজর। একবার বিবিসির এক ইন্টারভিউতে তাকে প্রশ্ন করা হয়, আপনি এত সুপুরুষ হওয়া সত্ত্বেও পরবর্তীকালে অভিনেতা হওয়ার কথা ভাবলেন না কেন? এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, দুটি সম্পূর্ণ ভিন্ন শিল্প মাধ্যম, আর আমি মনে করেছিলাম একজন সেকেন্ড ক্লাস হিরো হওয়ার থেকে একজন ফার্স্ট ক্লাস গায়ক হওয়া অনেক ভালো। ইনি হলেন ভারতের সঙ্গীতের দুঃখ রাতের রাজা মুকেশ। সম্পূর্ণ নাম মুকেশ চন্দ মাথুর। জন্ম 22শে জুলাই 1923। বাবা জোরাওয়ার চাঁদ মাথুর। মুকেশরা 10 ভাই বোন ছিলেন, মুকেশ ষষ্ঠ। বাবা চাইতেন মুকেশও বাবার মতো ইঞ্জিনিয়ার হোক, তবে 10ম শ্রেণীর পর আর লেখাপড়া করেননি মুকেশ। শুরু হয় তার গানের জয়যাত্রা। সেই সময়টা ছিল মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, মোহাম্মদ রফি, কিশোর কুমারদের। তার মধ্যেও নিজের একটা স্বতন্ত্র পরিচয় তৈরি করে নিয়েছিলেন মুকেশ। গানের মধ্যে দুঃখ, বেদনা, যন্ত্রণার ভাব ফুটিয়ে তুলতে মুকেশ ছিলেন অদ্বিতীয়। বাংলা গানের যেমন উত্তম হেমন্ত জুটি, হিন্দির ক্ষেত্রে তেমনই ছিলেন রাজ কাপুর মুকেশের জুটি। রাজ কাপুর একসময় একথাও বলেন, আমি তো আমার কণ্ঠ হারিয়েছি, সবাই মনে করে আমার কণ্ঠ মুকেশের মতো। মুকেশ তার জীবনে প্রায় 1200-র কাছাকাছি গান গেয়েছেন। কভি কভি মেরে দিল মে খেয়াল আতা হ্যায়, এক প্যার কা নগমা হ্যায়, কিসি কা মুস্কুরাহট পে হো নিসার, মেরা জুতা হ্যায় জাপানি, কहीं दूर जब दिन ढल जाए, आवारा हूं, मैं पल दो पल शायर हूं এর মতো বহু কালজয়ী গান অমর হয়ে আছে মুকেশের কণ্ঠে। বন্ধু পুলক বন্দ্যোপাধ্যায়ের কথায় সরি ম্যাডাম সরি গান দিয়ে বাংলা গানের আঙিনায় পথ চলা শুরু মুকেশের। এছাড়াও তার ঝুলিতে রয়েছে মন মাতাল সাত সকাল, কেন শুধুই ডাকে, ঝুনঝুন ময়না নাচনা, তাথই তাথই নাচনার মতো বাংলা গান। মুকেশ 1973 সালে রজনীগন্ধা ছবির কই বার ইউ হি দেখা হ্যায় গানটির জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা গায়ক হিসেবে সম্মানিত হন। 4 বার পেয়েছেন ফিল্মফেয়ার পুরস্কার। মুকেশ একবার বলেন, আমি যদি 10টা হালকা চালের গান পাই আর একটা স্যাড সং পাই, তাহলে আমি সেই 10টা হালকা গান ছেড়ে একটা দুঃখের গানকেই বেছে নেব। রেট্রো গানের জগতে কিশোর রফি মান্নাদের ভিড়ে আজও মানুষ মুকেশকে মনে রেখেছে। जीवन संगीत कल भी